এই 5 খাবার নিয়মিত খেলেই সুস্থ হয়ে উঠবে ড্যামেজ নার্ভ। সুপ্রিয় দর্শকেরা, স্বাগত জানাই এসবি কেওরের নতুন একটি এপিসোডে। আজকে এমন 5টি জাদুকারী খাবারের কথা বলবো যেগুলো প্রতিনিয়ত খেলে আপনার দুর্বল ড্যামেজ নার্ভগুলোকে রিপেয়ার বা সারাতে দুর্দান্ত কাজে দেয় বলে জানাচ্ছেন চিকিৎসা বিজ্ঞানীরা। এই 5 খাবার এতটাই পাওয়ারফুল যে এগুলো খেতে পারলে নার্ভ ড্যামেজ বা অকেজো নার্ভগুলো এত দ্রুত সারাতে পারে যে আপনি কল্পনাও করতে পারবেন না। বিভিন্ন ধরনের ফল, কম বেশি যে কোনো ফলই হলো অ্যান্টিঅক্সিডেন্টের খনি, আর এর উপাদান কিন্তু সরাসরি নার্ভ সুস্থ রাখার কাজে বিশেষ ভূমিকা গ্রহণ করে এমন তথ্য উঠে এসেছে গবেষণায়। তাই নিয়মিত ফল খাওয়া অত্যন্ত জরুরি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো রাসবেরি, ব্ল্যাকবেরি, ক্যানবেরি, চেরির মতো ফল, কারণ এই ধরনের ফলে রয়েছে রেসোভলটল নামক একটি উপাদান যা নার্ভের স্বাস্থ্য ফেরাতে সাহায্য করে। 2. তাজা সবজি, তাজা শাক ও সবজি হলো পুষ্টির ভাণ্ডার। এই সকল খাবারে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজের ভাণ্ডার, ফলে একাধিক শারীরিক সমস্যা দূর করার কাজে এর জুড়ি মেলা। প্রসঙ্গত গবেষণায় দেখা গিয়েছে ব্রোকলি, পালং বা কেলে শাকে রয়েছে আলফা লিপোলিক অ্যাসিড, আর এই উপাদানটা কিন্তু নার্ভ ড্যামেজ থেকে রক্ষা করে। তাই নিয়মিত এই ধরনের শাকসবজি পাতে রাখার চেষ্টা করুন। 3. হল গ্রেন খাবার, আটা, ঢেঁকি ছাঁটা চাল, ওটস ও ডালিয়ার মতো হোল গ্রেন খাবার খাওয়ার চেষ্টা করুন। এই খাবারগুলো নিয়মিত খেলে নিউরোপ্যাথির জ্বালা যন্ত্রণার মতো সমস্যা থেকে নিমেষে মুক্তি পেতে পারেন। 4. বাদাম, নার্ভকে সুস্থ রাখতে চাইলে নিয়মিত বাদাম খাওয়া খুবই জরুরি। আসলে বাদাম হলো বি ভিটামিনের ভাণ্ডার, আর এই ভিটামিন কিন্তু নার্ভের নানা সমস্যার প্রতিরোধ করার কাজে একেবারে দুর্দান্ত। তাই নিয়মিত বাদাম খেলে নার্ভের জ্বালা যন্ত্রণা থেকে সহজে মুক্তি পাওয়া যাবে। 5. ওমেগা 3 যুক্ত খাবার, দেহের এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড হলো ওমেগা 3। এই ফ্যাটি অ্যাসিড শরীরে একাধিক জরুরি কাজের সঙ্গে যুক্ত, এমনকি নার্ভকে সুস্থ সবল রাখার কাজেও এর জুড়ি মেলা ভার। তাই নিয়মিত ওমেগা 3 যুক্ত খাবার যেমন মাছ, আমন্ড, চিয়া বীজ ইত্যাদি পাতে রাখার চেষ্টা করুন। এতে দেখবেন ধীরে ধীরে ড্যামেজ নার্ভ সুস্থ হয়ে উঠছে। আর অবশ্যই অতিরিক্ত ভিটামিন B12 যুক্ত খাবার খাবেন, যেটার লিস্ট আমার স্ক্রিনে দেওয়া হলো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে নতুন এপিসোডে, ততক্ষণ সাবধান থাকুন, সুস্থ থাকুন।